এ হাত দূরে থুস, এরে তো হাত বাজার গিলে ও কিন্তু আঘাত পাচ্ছে। এ চুপ থাক। এ লাড়িতে আঘাত তো পাইবো, লাড়িতে আঘাত পাইবার কাম করে দিতে আরে দড়ি দেওয়ার এটা উড়িতে না দড়ি দেওয়ার কাল্লা বাঁধা লাগবো। ফরিকচুরিত বিল্ডিংৰ ছাদত ৰডৰ লগে আটকি ফৰক সামান্য কুত্তাৰে বাচাই পেলাই ফায়াৰ সাৰ্ভিসৰ কৰ্মীসকলৰ এই উদ্যোগ। এ হাত দূরে থুস, ও কিন্তু আঘাত পাচ্ছে। এ চুপ থাক। দড়ি দেওয়ার কাল্লা বাঁধা লাগবে। রক্ত প্যাকেট নেই। ঠান্ডাটা কেড়ে দিল তো। জানা যায় ফায়ার সার্ভিস স্টেশনের সামনে প্রত্যেক দিন 27টো কুত্ত খেলা হয়। আগস্টের 12 তারিখ রাতিয়ে কুত্তল খেলতে খেলতে এক পর্যায়ে ফাঁসের বিল্ডিংর ছাদত উড়ি যায়। উগ্র কুত্তা ওই বিল্ডিংর ছাদত উগ্র রডর লগাই গাতি যায়। 13 তারিখ ফজরত ফায়ার সার্ভিসর কর্মীল কুত্তওয়ারে বাঁচাই পেলাই আগায় আইয়ে। কুত্ত জীবিত উদ্ধার করে ফায়ার সার্ভিসর কর্মীল। আমরা রাতে 2-3টার দিকে খবর পাই যে ওখানে একটা কুকুর রডের মধ্যে আটকে রয়েছে। তো সকালে উঠে আমরা বললাম কি কুকুর এটা পশু হইলে তাকে বাঁচানো দরকার, এই জন্য আমরা নিজ উদ্যোগে, আমাদেরকে কেউ খবর দেয় নাই, নিজ উদ্যোগে কুকুরটা উদ্ধার করলাম। এবং কুকুরটা উদ্ধার করার পরে কুকুরটা খুব খুশি মানে জমিনের মধ্যে বিচরণ করতেছে। আল্লাহর কাছে এটাই আশা করি যেন আমরা জায়গায় জায়গায় এরকম বিপদের সময় মানুষ পশু যেই হোক আমরা যেন এই কাজগুলো নির্বিঘ্নে মনের আনন্দ করতে পারি। নেক্সট নিউজ Cplustv।